5 টিপস 1 থেকে 1.5 বছরের শিশুর সর্দি কাশির চিকিৎসা। ফেনোফেক্স সিরাপ আধা চামচ করে দুবার। প্রথমে সোলো, নরসল বা নজমিস্ট ড্রপ 1 ফোঁটা করে নাকে দিবেন। কাজ না হলে রাইনেক্স বা আফরিন নোসাল ড্রপ 0.25% 1 ফোঁটা করে 8 ঘন্টা পরপর দিবেন। বাচ্চার ঘুমের সময় মাথা উঁচু করে শোয়াবেন যাতে নাক বন্ধ হয়ে না যায়। জ্বর বেড়ে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।